আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা খাবো হচ্ছে জাম্বুরা মাখা। আর অবশ্যই গোল্ডেন ভিলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো জাম্বুরাটি এখন কেটে নিয়ে তার ভিতরে রসালো যে অংশটা থাকে ওটা এখন বের করে নেব। তো তার কাটতেই 1 ঘন্টা সময় লাগে। এই জন্য ভিডিওটি ফাস্ট মোশন করে দেখানো হয়েছে। এই চুলতে মনে হয় প্রায় আধা ঘন্টার উপরে লাগছে। এই জন্য আমরা ভিডিওগুলো ফাস্ট মোশন করে দেখাইছি। দেখুন দেখুন কিভাবে চলছে, হ্যাঁ। আমার অনেক ঠান্ডা লাগছে, এই জন্য আমরা প্রচুর ঝাল দিয়ে জাম্বুরা মাখা খাবো। তো তার চুলামুলা শেষ হয়ে গেল। এখন আরো চলতেছে, কত চলবে, আমার অলরেডি আমার জিবলা দিয়ে পানি চলে যাচ্ছে। তো আরো কিছু সময় লাগবে চলতে। আমার তো অনেক খাইতে ইচ্ছে করতেছে। যাই হোক, এটা হচ্ছে জাম্বুরার ভিতরের অংশ। এখন হচ্ছে খোসা থেকে এই কি বলে এটাকে, এখন হচ্ছে খোসা থেকে রসালো অংশটুকু ছাড়িয়ে নেওয়ার পালা। এটা রেডি করতে যত সময় লাগছে তার থেকে কম সময় লাগছে খাইতে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। যে এখানে দেখতেছেন এগুলো হচ্ছে জাম্বুরা রস। এই যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জাম্বুরার রসালো অংশ। হ্যাঁ, আরো দে মরিচ, আরো দে। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকুন। জানি অনেক বোরিং, তারপরেও একটু ধৈর্য ধরে দেখুন। মাখানো কমপ্লিট হলে এই স্বাদে ভরা এই রসালো জাম্বুরা, আহ, এই তো মাখানো হলো। এখন আমি টেস্ট করে দেখবো। মজাই তো লাগতেছে। প্রচুর ঝাল হয়েছে গাইস, তারপরেও খাইতে হবে কারণ এটা অনেক মজা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। সো নেক্সট এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।